শ্রাবণ মাসের ব্রতকথা। রম্ভাবতীর বলা। অজয়ের ধারে গড় জগদত্ত নাম, পত্নী তার রম্ভাবতী ছিল তার ধাম। তিলেক না ছাড়ি তারে জগদত্ত রহে, চকর চাকরি সম মুখ পানে চাহে। এই রূপে কতকাল গত হয়ে যায়, বাণিজ্য তরেতে জগদত্ত মন চায়। রম্ভা প্রতি চাহি বলে, ওগো মোর নারী, দুজনে চলো যাই সাজাইয়া তরি। এত শুনি রম্ভা বলে নিজ প্রাণনাথে, কোথাও না শুনি প্রভু নারী গেছে সাথে। আমার অভাবে যদি থাকিতে না পারো, চম্পকের মালা গাঁথি দিই তবে ধরো। যদি এ মালা গলে থাকে হইয়া উজ্জ্বল, জানিবে তোমার নারী আছে নিরিমল। এত বলি রম্ভা মাঙ্গলিল সপ্তডিঙায়, সপ্তডিঙা লয়ে সাধু বাণিজ্যতে যায়। ডিঙ্গায় বসিয়া সাধু যায় ধীরে ধীরে, বীরসিংহ রাজঘাটে নোঙর যে করে। মালিনীর সাথে সাধু রাজ্যসভা যায়, মহারাজে ভেট দিলাম নমত তাই। সাধু বলে দেখে রাজা চম্পকের হার, মালিনীর প্রতি চাহি কহিছে অপার। চম্পকের গাঁথিমালা সদাগরে দিলে, মোর রাজ্যে থাকি তুমি মোরে ভণ্ডাইলে। এত শুনি সে মালিনী বলয়ে বচন, তব রাজ্যে কোথা চাপা কহ তো রাজন। তাহা শুনি জগদত্ত বলিলা বচন, মন্ত্রপুত মালাপত্নী করিছে অর্পণ। বলিয়াছে মোর পত্নী শুনো গুণমণি, যেদিন এ মালা শুকাবে হব দিশারিণী। এত শুনি মহারাজ স্তব্ধ হয়ে রয়, কেমন সে সতী তারে দেখিব নিশ্চয়। রাজাজ্ঞা পেয়ে কোটাল ছেড়ে দিল তরি, মালিনীর গৃহপাশে সাধুর যে পুরী। মালিনীরে দিল কোটাল নানা রত্ন ধন, রম্ভাসনে মিলনের সেই তো কারণ। রম্ভাবতী নিকটে মালিনী প্রবেশিয়ে, কোটালের রূপগুণ কহে প্রকাশিয়া। রম্ভা বলে বিফলে যৌবন মোর যায়, আসিতে বলিও তুমি কোটালে হেতায়। এ কথা বলিয়া রম্ভা সখী প্রতি চায়, রম্ভা সাজি এক সখী বসিল তথায়। কিছু পরে কোঠাল সে রম্ভা পাশে গেল, সখী সঙ্গে রঙ্গরাস করিতে লাগিল। সেই কালে খটখট শব্দ যে গো হয়, ভয়ে ভয়ে কোটালিয়া অমনি পালায়। স্বরাজ্যে আসি কোটাল রাজা কাছে যায়, পূর্বাপর সব কথা রাজারে জানায়। সব শুনি রাজা গেল সাধুর মহলে, উজ্জ্বল চম্পক মালা জগদত্ত গলে। মনেতে বুঝিয়া রাজা কোটাল চাতুরী, সখী সঙ্গে রণরঙ্গে এলো দণ্ডাচারী। মনেতে বিচারি রাজা ছাড়িলেন তরি, কতদিন পরে রাজা গেল মালি বাড়ি। রাজা বলে রম্ভাসনে মিলাও মালিনী, জীবনের আলসে যে ভুবন মোহিনী। রম্ভা কয় ওগো মালিনী কহি শুনো আমি, রাজারে লইয়া এসো মধ্যরাত্রে তুমি। মধ্যরাত্রে রাজা গিয়া পালঙ্কে বসিল, সেই কালে রম্ভা যে রন্ধন আরম্ভিল। রন্ধন করিয়া রম্ভা আহারে বসিলা, হেরি তাহা মহারাজ পাতেতে বসিলা। এই রূপে ভোজন করিলা দুজন, ভোজনন্তে মহারাজ কইলা চমন। রাজা বলে এসো কাছে ওগো প্রাণেশ্বরী, রম্ভা বলে শুনো রাজা নিবেদন করি। পুত্র সম অন্ন খেলে তুমি মোর পাতে, কেমনে বসিতে মোরে বল গিয়া সাথে। হেন বাক্য শুনি রাজা জুড়ি দুই হাত, মা বলিয়া চরণেতে করে প্রণিপাত। লোক পাঠাইয়া রাজা সাধুরে যে আনে, রম্ভাসনে মিলন করালো সেই ক্ষণে। লক্ষ্মীর কৃপায় রম্ভা নিজ পতি পায়,
হরি হরি বল সবে পালা হইল সাই। ইতি শ্রাবণ মাসের ব্রতকথা সমাপ্ত।